আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম প্রোবক্স, মোস্ট পপুলার কার টয়োটা প্রোবক্স, 2004 মডেল, 2011তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল। মাশাআল্লাহ। তো গাড়িটা আলহামদুলিল্লাহ অরিজিনাল কালার। কিছু কিছু জায়গায় ছোট ছোট স্পট আছে, সেগুলো আমি দেখিয়ে দিব। আর আমি গাড়িটা যে অবস্থায় নিয়ে আসছিলাম সেই অবস্থাতে আছে, হালকা একটু ওয়াশ করা হয়েছে এই আর কি। তো গাড়িটা জিএল এডিশন, সবগুলো গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যেখানে যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু অরিজিনাল। তো আসুন আমরা গাড়িটা দেখি, দেন বাকিটা কথা বলি। টয়োটা প্রোবক্স জিএল এডিশন, হেডলাইটগুলো অরিজিনাল, হেডলাইট সামনের গ্রিল প্লাস অন্যান্য যা আছে আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। 31 সিরিয়াল। সামনে স্টিল বাম্পার লাগানো আছে, স্টিল বাম্পার লাগানো নিয়ে কোনো টেনশন নেই আলহামদুলিল্লাহ। আমরা গাড়ি নিয়ে আগে একটু টেনশন করে, মানে গাড়ি দেখলেই যে হ্যাঁ স্টিল বাম্পার নেই, আবার স্টিল বাম্পারের খরচ, তো আলহামদুলিল্লাহ সেই খরচটা থেকে অনেকটা রিলিফ পাওয়া যাবে, রিলিজ আর কি। তো সামনে কোথাও কোনো স্পট নেই। আমি একটু গাড়িগুলো ঘুরিয়ে দেখি। এখানে একটা ছোট্ট একটা স্পট আছে, এই জায়গাটা অরিজিনাল কালারে আছে। এদিক দিয়ে ছোটো ছোটো অরিজিনাল কালার থাকলে যা হয় আর কি, ছোটো ছোটো কয়েকটা স্পট আছে। হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল, সামনে পিছের গ্লাসগুলো অরিজিনাল। রূপবারটা এটা বাংলাদেশে, এটা অরিজিনালে আসে না, এগুলো বাংলাদেশে অনেকে লাগায় আর কি, এগুলো গাড়িতে অরিজিনালে আসে না। আর স্পয়লারটা এটা বাংলাদেশে ফিটিং স্পয়লার, এটা অরিজিনালি আসে না। এখানে ছোট্ট একটা স্পট আছে, এই যে এখানে একটু ওখানে আছে, আর এই জায়গাটা মোট কথা গাড়িতে অরিজিনাল কালার আছে, ছোট ছোট কয়েকটা জায়গায় স্পট আছে। এই যে এখানে ছোট্ট দুইটা দেবে আছে, এই যে এখানে একটা দেবে আছে, আর এখানে একটা দাবা আছে ছোট্ট, একদমই আলো না পড়লে দেখা যায় না। এখানে একটা স্ক্র্যাচ আছে, এটা ময়লা। এখানে একটা ছোট্ট একটা স্পট, এই ডোরটাতে, সামনের বামপাশের ডোরটাতে, সামনের বামপাশের ডোরটাতে এখানে একটা ছোট্ট একটা স্পট, এখানে স্ক্র্যাচ, এই যে এখানে একটা স্ক্র্যাচ, আর এখানে আর নিচে একটা স্ক্র্যাচ। এই অরিজিনাল কন্ডিশনে আছে, সেক্ষেত্রে আমি আর অরিজিনাল কালারে আছে মোট কথা, সেই জন্য আমি আর কিছু করিনি। আর অতীতে এই ফেন্টার গার্ডটা কালার হয়েছে, এই ফেন্টার গার্ড প্লাস এই নিচের এটা অতীতে কালার করেছে আর কি, আমি আর সেই জন্য কিছু করিনি, কালার করা ওই অবস্থাতে আছে। সামনের গ্লাসগুলো অরিজিনাল। গাড়ি অরিজিনাল কন্ডিশনে থাকলে যে কোনো গাড়ি খুবই ভালো লাগে, দেখতে দারুণ লাগে অ্যাকচুয়ালি। তো আসুন আমরা এই চাকাগুলো দেখি কি পজিশনে আছে। এই চাকাটা একটু মিডিয়ামের থেকে একটুখানি কম আছে, তবে চলবে আলহামদুলিল্লাহ, বেশ কয়েক মাস চলবে। তা আমরা একটু রাউন্ডটা দেখি কী অবস্থা। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো প্রশ্নই আসে না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কারণ আমি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না। সো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এগুলো নিয়ে কোনো টেনশনের কিছু নেই, আর যেখানে যা থাকবে আমি সেটা বলে দিব।
এই চাকাটা মিডিয়াম কন্ডিশনে আছে, চাকাটা মিডিয়াম কন্ডিশনে। অ্যালোয়েনগুলো দারুণ লাগে। অ্যালোয়েনটা স্পোর্টি একটা মোড আসে, দেখা যায় স্পোর্টি একটা, অ্যালোয়েনগুলো সুন্দর। এখন চাকার রাউন্ডটা কোথাও কোনো পচা ধচা বা ছেঁড়া ফাটা কোনো কিছু নেই। এক্সট্রা যে চাকাটা সেটাও কিন্তু নতুন, দেখেন সেটা কিন্তু একদম নতুন। এক্সট্রা চাকা কিন্তু নতুন। আচ্ছা, আমরা একটু সে চাকাগুলো দেখি। এই জায়গাটা মিডিয়াম থেকে একটুখানি কম আছে, মিডিয়াম থেকে একটুখানি কম আছে। এই যে রাউন্ডটা দেখি, আমি চাই ইন ডিটেল একটু দেখাই সব সময়, আপনারা দয়া করে একটু ধৈর্য ধরে দেখবেন। ধৈর্য ধরে দেখলে ইনশাল্লাহ এই গাড়িটা সম্বন্ধে আপনাদের কোশ্চেন থাকবে না ইনশাল্লাহ, একদম টোটালি ক্লিয়ার একটা ধারণা চলে আসবে এই গাড়িটাতে কোথায় কি আছে, কি সমাচার, সব কিছু ক্লিয়ার একটা ধারণা চলে আসবে। এই চাকাটা মিডিয়াম আছে, এই চাকাটা মিডিয়াম। মোট কথা দুইটা চাকা মিডিয়াম আর দুটো চাকা মিডিয়াম থেকে একটুখানি কম, কিন্তু একেবারে খারাপ না। রিমগুলো দারুণ লাগে। আচ্ছা, আমি একটু সারটা দেখিয়ে দিই। মাশাআল্লাহ, আমরা একটু এবার ভিতরটা দেখি। অনেক বেটার, খুবই ভালো। দেখেন প্যাডগুলোতে কোথাও কোনো স্পট বা ফাটা কোনো কিছু নেই, এটা না দেখার জন্য। সিট কভার আমি লাগিয়ে দিয়েছি, সিট কভার সুন্দর লাগে। এই সিট কভারটা ফিটিং সিট কভার লাগিয়ে দিয়েছে, নতুন সিট কভার, সেই ক্ষেত্রে সিট কভার লাগানোর কোনো টেনশন নেই। সিট কভার বা সামনের স্টিল বাম্পার কোনো ডেকোরেশনের কিছু বাকি নেই। স্টিয়ারিং হুইল কভারটাও লাগিয়ে দিয়েছে। দেখেন কতটা ফ্রেশ, আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ। অরিজিনাল যে অডিও প্লেটটা আছে সেটাই আছে। ইঞ্জিন, এসি কোথাও কোনো আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নেই। দারুণ ঠান্ডা হয়, দারুণ ঠান্ডা হয়। সিলিংটা দেখেন, খোলাকাটা তো প্রশ্নই আসে না। আমি তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। একটু আমার ভিডিওগুলো একটু লং হয়, আপনারা জানেন। আমি একটু ইন ডিটেল দেখানোর সবসময় চেষ্টা করি, যেন আপনাদের ভিডিও দেখলেই গাড়িটা সম্বন্ধে টোটালি একটা আইডিয়া চলে আসে। টোটালি আইডিয়া যদি না আসে, আপনার ভিডিও কিসের জন্য দেখবেন আমার ভিডিওটা, তাই না? তো দ্যাটস ওয়াই আমি সেই লজিক থেকে একটু ভিডিওটা ইন ডিটেল দেখিয়ে দিই, যাতে আপনাদের সব ধরনের কোশ্চেন, কোনো ধরনের কোনো কোশ্চেন না থাকে। ঠিক আছে, আর কি। আমরা একটু বাম সাইডটা দেখি। দেখেন কোথাও কোনো ফাটা বা স্ক্র্যাচ কোনো কিছু নেই ডোর প্যাডগুলোতে। ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর সিটটা আলহামদুলিল্লাহ ভালো, হেড রেস্টার আছে, পিছনের সিটে হেড রেস্টার আছে। সাধারণত থাকে না, জিএল এডিশনগুলোতে থাকে। খোলা কাটার প্রশ্নই আসে না। আমি তারপর ইন ডিটেল দেখাচ্ছি, যাতে আপনাদের কোনো কোশ্চেন না থাকে। খুবই ফ্রেশ, দারুণ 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 গাড়ি। দারুণ গাড়ি, অরিজিনাল কন্ডিশনে গাড়ি পাওয়া খুব টাফ। আমরা এবার একটু
ব্যাক ডেলারটা দেখি। এক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এগুলো এমন থাকবে না, বাংলাদেশে কোনো মিস্ত্রি নেই, এগুলোতে অরিজিনাল শেপ নিয়ে আসবে। সো নিঃসন্দেহে এই গাড়িটা আপনি পারচেস করতে পারবেন। একটু ব্যাক ডেলারটা দেখিয়ে দিই, একটু ধৈর্য ধরে দয়া করে আপনারা ভিডিওটা দেখলেই গাড়ির সম্বন্ধে টোটালি আইডিয়া চলে আসবে। হ্যাঁ, সিএনজি করা আছে 90 লিটার। আচ্ছা, আমার সিএনজিটা পরে দেখে, আগে আমি এই সাইডটা দেখেন। ঠিক আছে, আমি এক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না। আচ্ছা, এই সাইডটা একটু দেখি, দেখেন। ঠিক আছে, এই আর কি। না, কোনো কিছুই না। যাই হোক, এবার আমরা ইঞ্জিনটা একটু দেখি, ইঞ্জিনটার কী অবস্থা। বনারটা একটু দেখিয়ে দেই আমি। অরিজিনাল কালারে, সো খোলা কাটার প্রশ্নই আসে না। চিপাগুলো একটু বেশি করে দেখাই, কারণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে বাইরে মেকআপ করে ঠিক করা যাবে, কিন্তু ভিতরে তো ঠিক করা পসিবল না। দেখেন অরিজিনাল যে পেস্টিংটা, হ্যাঁ এই যে এটার পেস্টিংটা, এই পেস্টিংটা সামনে থেকে পিছন পর্যন্ত, এই পেস্টিংটা অক্ষত থাকলে আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে এই শেপগুলো কোনো মিস্ত্রি নেই, অরিজিনাল শেপ নিয়ে আসবে। এই যে পেস্টিং, দেখেন অরিজিনাল চেসিসটা, অরিজিনাল কালার। দেখেন আমি ইন ডিটেল দেখানোর সবসময় চেষ্টা করি, একটু দয়া করে আপনারা দেখবেন ভিডিওটা। সব কিছু দেখলে ইন ডিটেল আপনারা আপনাদের মনে যত কোশ্চেন আছে সব কিছু চলে যাবে ইনশাআল্লাহ। আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। ইঞ্জিন, এসি আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। আর গাড়ির এক্সেলেশন ভেরি স্মুথ। তো আমরা এতক্ষণ দেখলাম টয়োটা প্রোবক্স 2004 মডেল, 2011 এর রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। অরিজিনাল কালারে আছে, অরিজিনাল কালারে আছে। কয়েকটা পার্ট জাস্ট ওয়েট সাইডের আর নিচের এটা, এই হচ্ছে গাড়ির টাচ আপের নমুনা। আর গাড়িতে ছোট ছোট স্ক্র্যাচ, ছোট ছোট কয়েকটা স্পট আছে যেটা চোখে ধরার মতো না, সেজন্য আমি কালার করি না। যেহেতু গাড়িটাতে অরিজিনাল কালার আছে সেজন্য আমি আর ওটা কালার করব না, কালার করিও নাই, এইভাবে আমি সেল করব। তো অরিজিনাল কালারটাকে ডুপ্লিকেট না করাই বেটার। তো পেপারস 2 ইয়ার্স আপ টু ডেট, পেপারসের জন্য পেপারস আপ টু ডেট করা নিয়ে এই টেনশন থেকে ইনশাল্লাহ 2 বছর মুক্তি। ভুলে যেতে হবে যে আমার গাড়ির পেপারস করা লাগবে, এই 2 বছরের জন্য ভুলে যান ইনশাআল্লাহ। তো এই গাড়িটার হেডলাইট, ব্যাকলাইট সব কিছু গ্লাস, সবগুলো গ্লাস আর আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনের গাড়িগুলো পাওয়া খুবই টাফ, খুবই টাফ। আর অরিজিনাল কন্ডিশনের গাড়ি কেমন হয় সেটা আমরা সবাই জানি, কতটা ফ্রেশ কন্ডিশনের হয়। ইন্টেরিয়র খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। ইঞ্জিন, এসি দারুণ। আর ইঞ্জিন, এসি জাস্ট আপনারা এসে দেখবেন। এই দুটা আমি দেখাই না, কারণ ইঞ্জিনটার সাউন্ড বা এগুলা আপনারা এসে শুনবেন, দেখবেন স্টার্ট করে। এটা ভিডিওতে দেখানোর কোনো কিছু নাই। অ্যান্ড এসিটা ফিল করার ব্যাপার, এটা সরাসরি আপনারা এসে ফিল করবেন। এটা আমি ভিডিওতে ফিল করাতে পারবো না।
তো সেই জন্য আমি আর ইঞ্জিনের এসি দেখাই না, 10% আপনাদের জন্য রেখে দেই, 90% ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কমপ্লিট করে দেই, কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি, এই আর কি। আর ডেকোরেশনের মধ্যে সামনের বাম্পার, পিছনের বাম্পার স্টিল বাম্পার লাগানো আছে, সেক্ষেত্রে বাম্পার লাগানোর কোনো টেনশন নাই। আবার ইন্টেরিয়রে সিট কাভার লাগানো আছে, আমি ফিটিং সিট কাভার লাগিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে সিট কাভার লাগানোর কোনো টেনশন নাই। এই হলো অবস্থা। তো আমি এখন দামের ব্যাপারে চলে আসি। এটা আমি আস্কিং প্রাইস চাচ্ছি 7,15,000 টাকা। এটা আমি আস্কিং প্রাইস চাচ্ছি 7,15,000 টাকা। তো নেগোশিয়েবল, স্লাইটলি নেগোশিয়েবল। আপনারা আসবেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর গাড়ি দেখলেই আপনারা কম্পেয়ার করতে পারবেন, কম্পেয়ার করতে সুবিধা হবে যে আসলে আমি কি বললাম, কি দেখাইলাম। তো আমার ধারণা আমি 100% ক্লিয়ার করে দিয়েছি। তারপরে আপনারা আসবেন, দেখবেন, নিজের চোখে দেখবেন, নিজের চোখে নেড়ে চেড়ে দেখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারি। আর আপনারা ভালো থাকবেন, ফ্যামিলির সঙ্গে টাইম দেবেন, আর পিতামাতার প্রতি যত্নশীল হবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।